আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু আওয়ার ঢাকার ফিশ লাভার চ্যানেল। তো আজকে আমি কেরানীগঞ্জের একটা সুন্দর একটা পয়েন্টে আসি, যেখানে আমরা প্রতি বছরই আসি অ্যাংলিং করতে। এটা হচ্ছে টিকিটপুর তেঁতুলতলা। এখানে মোটামুটি আর 10 থেকে 15 দিন পরে এখানে ভালো মাছের মাইর হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে খালটা, এই খালে আমরা প্রতি বছর বৈশাখ মাসে এখানে বড় বড় সাইজের পুঁটি মাছ ধরি। আমরা এই খালে বিশাল সাইজের, ধরেন বড় বড় সাইজ আর কি, পুঁটি মাছের ডিমালা পুঁটি মাছ ধরি। গত বছর আমরা এখানে অনেক পুঁটি মাছ ধরেছিলাম। তো আজকে মূলত এখানে আসি পরিদর্শনের জন্য, যে এখানকার কি অবস্থা, যেহেতু কিছুদিন পরে এখানে মাইর শুরু হবে। যে এটা খুব সুন্দর একটা খাল, তেঁতুলতলার খাল, পুঁটি মাছ ধরার জন্য একটা বিখ্যাত খাল বললেই চলে। তো আমরা আসবো এবারও বৈশাখ মাসে এখানে মাছ ধরবো। আর আমরা এখন যেখানে যাব সেটা হচ্ছে কুম, এই সামনেই। তো এই কুমটা খুবই বিখ্যাত মাছ ধরার জন্য। বিভিন্ন শিকারীরা বিভিন্ন প্রান্ত থেকে আসে। এখানকার কি পরিস্থিতি সেটা জানার জন্যই আমরা মূলত এখানে আসা। তো আমরা প্রায় কুমের কাছাকাছি এসে পড়েছি। তো দেখি শিকারি পাই কিনা। তারপর আজকে যারা নতুন শিকারী, যারা ঢাকার আশেপাশে থাকেন, তাদের জন্য এটা খুব ভালো একটা ভিডিও হবে, কারণ আর 15 থেকে 20 দিন পরে এখানে ভালো মাছের মাইর শুরু হবে। তো আজকে আমি পুরো এই পয়েন্টটার ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে এখানে কিভাবে আপনারা আসবেন। এটা খুবই ভালো পয়েন্ট ঢাকার কেরানীগঞ্জের মধ্যে। এটা একটা খুব ভালো পয়েন্ট। তো সবাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আজকে পুরো ডিটেলসটা বলবো আর চেষ্টা করব, কারণ অনেক শিকারী ভাইরাই আমাদের ভিডিওগুলো দেখে, তারা জানতে অনেক আগ্রহী। তো আজকে ঠিকানাটাও ওইভাবে বলবো যাতে আপনারা আসতে পারেন। কিন্তু এখানে যখন মাছের মাইর শুরু হবে তখন আমি আপডেট বলবো, দেন তখন আমাদের ভিডিও দেখে আসবেন। এর আগে কখন আসবেন না, কারণ ঢাকার বিভিন্ন ফিশিং স্পটে যখনই মাছের মাইর শুরু হয় তখনই আমাদের ঢাকার ফিশ লাভার্স টিম আমরা যাই, দেন আপনাদেরকে আমন্ত্রণ জানাই। তো আমি মোটামুটি পুরো কুমির কাছাকাছি এসে পড়েছি, দেখতে পাচ্ছেন। শীতের সকালে প্রচণ্ড বাতাস, ঠান্ডা আবহাওয়া। তো এই হচ্ছে তেঁতুলতলার কুমের, দেখেন বিশাল বড় কুম। তো আমরা এই সেটে প্রতি বছরে বসি, এখানেই মাছ ধরি। তো এখানে কোনো শিকারি নাই। 15 থেকে 20 দিন পর এখানে শিকারির অভাব থাকবে না। এখানে টাটকিনি, ঘইনা, কালীবাউস, রুই সব ধরনের মাছ এখানে পাওয়া যায় এই কুমটায়। এই দেখতে পাচ্ছেন যে ওই পাশেও বিশাল বড় কুম। তো এই নদীটার নাম হচ্ছে ইসামতি নদী। খুবই বড় মাছ ধরার খুবই একটা ভালো একটা পয়েন্ট, আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। ওই সামনে হচ্ছে তেঁতুলতলার কুম, কৈলাইল ওই সামনেই। তারপর এই পাশে হচ্ছে তেলেঙ্গা। মানে এই একটা স্পটে 4-5টা পয়েন্ট, একটা স্পটে এই ইসামতি নদীতে 4-5টা পয়েন্ট। এই নদীটাই আপনার খাস শুরু হয়ে গেছে, তারপরে মরিচা হয়ে গেছে। তো এইখানের যে মাছগুলো এখানে আসে, এটা একটা কুম, দেখেন আটকানো জায়গা। তো এখানেও শিকারি বসে, ওই পারও শিকারি বসে, ওইখানেও শিকারি বসে। অর্থাৎ মাছের যখন সিজন শুরু হয় তখন শিকারির কোনো অভাব থাকে না এখানে। তো আজকে মূলত আসছি কারণ এখানে যে কি পরিস্থিতি, শিকারি বসে কি না। কারণ আমরা জানি যে এখানে প্রায় 15 থেকে 20 দিন পর এখানে মাছের মাইর শুরু হবে। তারপরে আমরা ঘুরে ঘুরে ঢাকার বিভিন্ন প্রান্তে শিকারীদেরকে দেখানোর সুযোগ করে দেই, যাতে তারা ফিশিং করতে পারে। তো আপনারা ঢাকার ফিশ লাভার চ্যানেলকে অবশ্যই ফলো করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কখন কোথায় কোন টাইমে মাছটা খায়। তো এইটা হচ্ছে তেঁতুলতলার কুম। যারা ঢাকার আশেপাশে থাকেন, যারা এখানে আসতে চান, যারা নতুন, যারা তারা চিনে না, তাদেরকে আমি বলতেছি এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ টিকরপুর। টিকরপুর থেকে ওইখান থেকে বললে হবে তেঁতুলতলা। টিকরপুর থেকে তেঁতুলতলা। হ্যাঁ, এখন যদি আপনারা কদমতলি দিয়ে আসতে চান ঢাকার,
কেরানীগঞ্জের কদমতলী থেকে একদম ডাইরেক্ট টিকুরপুর আসতে পারবেন, ওইখান থেকে তেঁতুলতলা আসতে পারবেন। যারা মিরপুর থেকে বলেন, মোহাম্মদপুর, যেখান থেকে আসবেন, তো 0 পয়েন্ট আমি বলতেছি ঢাকার কেরানীগঞ্জ কদমতলী। ঢাকার কেরানীগঞ্জ কদমতলী থেকে আপনারা ডাইরেক্ট টিকুরপুর আসবেন, দেন তেঁতুলতলা আসবেন। বাট এখন না, আরও 15 থেকে 20 দিন পর। আর আমি এটার আপডেট দেবো যখন এখানে মাছের মাইল শুরু হবে, তখন আমি আপনাদেরকে অবশ্যই আপডেট দিব, দেন তখন আপনারা এখানে আসবেন। তো যাই হোক শিকারী ভাইরা, এই হচ্ছে তেঁতুলতলার পরিস্থিতি। তো যারা আসবেন আমাদের ঢাকা ফিশ লাভার চ্যানেলকে অবশ্যই ফলো করবেন। আমরা অবশ্যই এখানে আসবো, ফিশিং করব, দেন আপনারা আপডেট জেনে এখানে আসবেন। তো আমরা শিকারী ভাইরা যাতে উপকৃত হয়, যাতে তারা বিভিন্ন জায়গায় এসে মাছ ধরতে পারে, এই জন্য ঢাকার ফিশ লাভার্সের চেষ্টা। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে পয়েন্ট দেখানোর চেষ্টা করি। আমরা চাই না যে আপনারা একটা জায়গায় যান খালি হাতে ফেরত আসেন, আপনারা যাতে ওইখানে মাছ ধরতে পারেন। তো আর মাছ ধরাটা হচ্ছে ভাগ্যের বিষয়। আমরা ফিশিং স্পটগুলো দেখাবো যে আপনারা মাছ পাবেন, এটার কোনো গ্যারান্টি নাই। কারণ শিকারী ভাইরা যায়, বিভিন্ন শিকারীরা যায়, আমরা ওইখানে মাছ খায় কি না খায়, আমরা বর্তমান যে পরিস্থিতি সেটাই বলি, যে যদি সবসময় মাছ খায় সেই ভিডিও আমরা কিন্তু দিই না। যখন মাছ না খায় তখন আমরা এই ভিডিওটা আপনাদেরকে আপডেট দেই, যাতে শিকারী ভাইরা ওইখানে গিয়ে এই যে 500-1000 টাকা দিয়ে তারা খরচ করে তারা সেই ফিশিং স্পটে যাবে, তাহলে এটা আপনার বহুত ব্যয়বহুল। ফিশিং করাটা হচ্ছে বহুত ব্যয়বহুল। তো আমরা সেটা মাথায় রাখি অবশ্যই, যাতে তারা উপকৃত হয়। তো এই যে আজকে আমি তেঁতুলতলা আসছি, তো অনেক শিকারীরাই উপকৃত হবে, যে অনেক শিকারীরা প্ল্যান করছে যে আজকে তেঁতুলতলা যাব বা কালকে তেঁতুলতলা যাব। তো কিন্তু আমাদের ঢাকার ফিশ লাভার চ্যানেলকে এই জন্য আপনারা ভালোবাসেন, যাতে আমরা সবার আগে আপনাদেরকে আপডেট দেই, যাতে আপনারা এই ভিডিও দেখে, যেমন আপনারা প্ল্যান করে রাখছেন, মাথায় সেট করে রাখছেন যে আপনারা 1 সপ্তাহ বা 2 দিন পরে এখানে আসবেন, কিন্তু এখন আমার ভিডিও দেখে আপনারা 15 থেকে 20 দিন পরে আসবেন। এটাই হচ্ছে আপনারা যাতে উপকৃত হন, সেটা হচ্ছে ঢাকার ফিশ লাভার্সের মূল উদ্দেশ্য। ঢাকার ফিশ লাভার্সের একটা দৃষ্টান্ত উদাহরণ দেখেন, খারাকান্দিতে আপনার বিভিন্ন শিকারী, ঢাকার বাইরে থেকেও আপনারা শিকারী এসে এখানে সাকসেস। এখন যে পরিস্থিতি, 10 জন শিকারী গেলে 1 জন পায়। আমরা সেটা, অনেক শিকারী আমাকে ফোন দেয়, আমি বলে দিই যে ভাই, নদীর মাছ ধরাটা হচ্ছে ভাগ্য এবং ধৈর্য, সেটা আপনিও জানেন, কিন্তু এখন মাছ কম খায়। তো যারাই মাছ পায় তারা 3 দিন 4 দিন 5 দিন রেগুলার বসে, দেন তারা 1-2টা মাছ হিট করে। তো যাই হোক, আমরা ঢাকার বিভিন্ন প্রান্তের বিভিন্ন যত ফিশিং স্পট আছে, ভালো ভালো ফিশিং উন্মুক্ত জলাশয় আছে, সেগুলোকে আপনাদের কাছে তুলে ধরবো। তো আমাদের এই কষ্ট, আমাদের যে এই চেষ্টা, সেটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে ফলো করবেন। কারণ আপনাদের এই সাপোর্টে আমি আরও ইন্সপিরেশন পাবো আরও ভালো ভালো ভিডিও মেক করতে। তো আরেকটা পয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি, সেটা তেঁতুলতলার পাশেই মাইল লাইন। এখানেও আর 15-20 দিন পরে ভালো মাছের মাছ শুরু হবে। গত বছর আমরা এখানে আসছিলাম ফিশিং করতে, এখানে ভালো টাটকিনি মাছের মাছ শুরু হয় আর 15-20 দিন পরেই। তো আমি যেখানে যাই সেখানে আগে দেখি পরিবেশ, কারণ আমি গ্রাম্য পরিবেশে যাই, কারণ ঢাকার ছেলে, গ্রাম্য পরিবেশ দেখতে খুব ভালো লাগে। তো কিছুদিন আগে শরীরপুরে গেছিলাম, কোনো বড়ই খেতে পারি নাই। দেখেন হাতের সামনে কি সুন্দর বড়ইগুলো দেখতে পাচ্ছেন। তো আমি তো খাবোই অবশ্যই, তো আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি হাতের সামনে কি সুন্দর বড়ই। তো আসলে যার গাছ তাকে না বলে খাওয়াটা উচিত নয়, তারপর আমাদের মন মানে না, গাছকে বলে আমরা খাচ্ছি। দেখি বড়ই এখনো পাকে নাই, এইখান থেকে একটা খেয়ে দেখি। বড়ইটা টক, প্রচুর টক, বুঝতে পারছেন। তো যাই হোক শিকারী ভাই বন্ধুরা, আমরা পয়েন্টে যাই, পয়েন্টে গিয়ে আপনাদেরকে আপডেট দিই। নদীর কাছাকাছি এসে পড়েছি, দেখেন প্লেসটা সুন্দর একটা প্লেস, কিন্তু সতর্কতা বাণী, এখানে প্রচুর সাপ আছে। এলাকার ভাইয়েরা বলে যে সাবধানে চলাফেরা করবেন, এখানে অনেক সাপ আছে। কারণ দেখেন পরিবেশটা দেখেন আপনারা। তো এখন যে পয়েন্টে আসি সেটা হচ্ছে মাইলাইল, তেঁতুলতলার কুমের পরের সাইডটাই ইট ভাটা। তো মোটামুটি পানি অনেক কমছে, তো এখন সম্ভবত ভাটা লাগছে। এই যে এটা একটা ফিশিং স্পট, প্রতি বছর এখানে
লাইনে সিরিয়াল ভিড় জমায়, প্রচুর টাটকিনি মাছ ধরে এখানে। টাটকিনি, আপনার ঘইনা, রুই, নলা রুই, সব ধরনের মাছ এই খালটায় প্রচুর। তো এখানে বর্ষার শুরুতেও একটা মাছের মাইর হয় ঘোলা পানিতে, রুই মাছ, সেই মাইরটা আমরা ধরতে পারি নাই। বাট 15 থেকে 20 দিন পরে এখানে যারা টাটকিনি মাছ ধরতে ভালোবাসেন, টাটকিনির সাথে সাথে ঘইনা, তারপর হচ্ছে নলা রুই, এগুলোর জন্য এই ফিশিং স্পটটা বেস্ট। তো যারা ঢাকার আশেপাশে শিকারি ভাইরা আছেন, ওই একটা মাছের ওয়াশ দেখতে পেলাম আমি ওইখানে। তো এখানে মোটামুটি অনেক ভালো ভালো সাইজের মাছ রয়েছে। আর বেসিক্যালি আমরা এখানে আসি টাটকিনি মাছ ধরার জন্যই, ভালো ভালো সাইজের টাটকিনি মাছ। আর এখানে 4-5 কেজি টাটকিনি মাছ ধরার ব্যাপারই না। তার 15-20 দিন পরে এখানে মাছের মাছ শুরু হবে। ওই তেঁতুলতলার কুমের পরেই ইটভাটা, যে কোনো এলাকার লোকদের বললে হবে ইটভাটা। কারণ এখানের যে ফিশিং স্পটগুলো আমাদের প্রথম খুঁজে বের করাটা অনেক টাফ, কারণ এটা অনেক ভিতরের সাইড। অনেক এলাকার মানুষদের বললেও তারা চেনাতে পারে না, তারা বলতে পারে না ভালোভাবে, বলে ওই সামনে। কারণ আমরা এই ফিশিং স্পটটা আমরা ঘুরে ঘুরে অনেক কষ্ট করে আমরা এই ফিশিং স্পটগুলো আমরা খুঁজে পেয়েছি। তো ঢাকার অনেক শিকারী ভাইরাই আপনারা বলেন যে আপনারা ঠিকানা ভালোভাবে বলেন, যে আমরা যে আসি, আমরাও মনে করেন অনেক কষ্ট করে আসি। এলাকার ভাইরা বলে যে এটা তেঁতুলতলা, এটা তেলেঙ্গা, বিষয়টা বলছেন, এভাবে আমাদেরকে ঠিকানাটা বলে। তো যাই হোক, এটা হচ্ছে ঢাকার নবাবগঞ্জ পড়ছে আর কি, টিকুরপুর থেকে আপনারা ডাইরেক্ট আপনার কুমোরগঞ্জ দিয়ে এখানে আসতে পারবেন। কুমোরগঞ্জ থেকে এখানে তেলেঙ্গা বললেই হবে, তেলেঙ্গা এই পয়েন্টে আসতে পারবেন। আর টিকুরপুর থেকে তেঁতুলতলা আসা যায়। তো আপনারা যারা টিকুরপুর চিনেন না, তাহলে তো আর কিছু বলার নেই। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী থেকে ডাইরেক্ট টিকুরপুর আসা যায়, ঢাকার কেরানীগঞ্জ কদমতলী থেকে। তো যারা ঠিকানা জানতে চান তারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা অনেক শিকারী ভাইরা আছে যে এখানে কোনটা ফিশিং স্পট এতটুকু দেখে টেনে আপনারা চলে যান আর বলেন, কমেন্টে এসে বলেন যে ভাই ঠিকানা বলেন, জায়গার নাম বলেন। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, না টেনে দেখবেন যে আমি কিভাবে যাচ্ছি, কি বলতেছি, এগুলো আপনাদের শুনতে হবে। তাহলে আপনারা ফিশিং স্পটগুলো দেখতে পারবেন যে এগুলো হচ্ছে ফিশিং স্পট। আপনাদেরকে আমি বলি না যে এটা ইসামতি নদী, আপনাদেরকে ডাইরেক্ট ফিশিং পয়েন্টগুলো কিন্তু দেখাচ্ছি, যেখানে শিকারীরা মাছ ধরে, সেই পয়েন্টে এসে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। এই যে এখানে একটা পয়েন্ট, আপনাদের যদি আমি বলি ইসামতি নদী তো বিরাট বড় পয়েন্ট, তো আপনারা চিনবেন না। তো আপনাদেরকে যেখানে আমি আসি ডাইরেক্ট পয়েন্টে আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে মাইলাইল, আর ওই পাশে হচ্ছে তেলেঙ্গার কুম, আর একটা দেখালাম তো আপনার তেঁতুলতলার কুম। তো এইখানে আপনার ইসামতি নদীর 4-5টা পয়েন্ট আছে, মাইলাইল, কৈলাইল, তেলেঙ্গা আর হচ্ছে তেঁতুলতলা। তো এটা হচ্ছে মাইলাইল, তো এটা হচ্ছে একদম হট পয়েন্ট। আর 15-20 দিন পরে এখানে টাটকিনি মাছের মাছ শুরু হবে। তো যাই হোক, আমি আজকে এই 2টা পয়েন্টই আপনাদেরকে দেখাবো, কারণ আমি তেঁতুলতলা থেকে এখানে আসছি প্রায় 1 কিলোমিটার হেঁটে। তো এই 2টা পয়েন্টই আজকে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। আর যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।